হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শেলি কুকিংস ওয়ার্ল্ড থেকে আপনারা সকলরে স্বাগতম। আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি পাউরুটি আর আলুর মজার একটা রেসিপি আপনারা লগে শেয়ার করলাম। আশা করি আপনারা ভালো লাগবো। আমার ভিডিওটা লাইক দিবা, কমেন্ট করবা, আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ করবা। এখন আমি একটা ডিম আর একটা আলু আমি বয়েল করলাম। বয়েল করা শেষ হয়ে গেছে, আমি গ্রেট হইয়া একটা প্লেটের মাঝে রাখছি। আর এখন আমি অল্প লবণ দিলাম স্বাদ মতো। আর একটা ফ্রাই প্যান বয়াইছি আর অল্প পেঁয়াজ দিছি আমি, আর টমেটো দিছি। আর এখন আমি চাট মশলা চিমটি মারি দিলাম, আর একটু চিমটি মারি মরচর গুঁড়া দিলাম, আর চিমটি মারি আমি হলদির গুঁড়া দিলাম। বেশি দেওয়া যাইতো না, মশলার গন্ধ করব। এখন আলু আর ডিমটা আমি বাজমু, 3-4 মিনিট বাজমু আলুটারে ফ্রাই প্যানও। এখন আমি 4টা পাউরুটিরে কুকি কাটার দিয়া কাটমু। আর কুকি কাটারটা বড় সাইজের হইতে হইব, আমি বড় সাইজের নিচ্ছি। আর আপনারা চাইলে গ্লাসের মুখ দিয়েও কাটতে পারবা। দেখো আমি কিলা কাটছি, 4টারে আমি ওলা কাটছি মিডিয়াম সাইজ করি। এখন আমি টমেটো কেচাপ দিলাম আলু ফ্রাইড মাঝে দিয়া আমি মিক্স করমু চামচ দিয়া। মিক্স কইরা আমি ব্রেডের মাঝে লাগাইরাম। বালাটিকে চামচ দিয়া একটু যাতাইয়া বুয়াইরাম যাতে বাড়াইয়া নাই। এখন আমার লাগানি শেষ হয়ে গেলে আমি আর একটা ব্রেড দিই, একটা হাত দিয়া সাফি একটার মুখ বন্ধ করে লিমু। 4টা হাত দিয়ে একটু ওলা সাফি দিলাইলে আর আলুটা বাড়াইয়া আইতো নাই, আলু আর ডিম। আর একটা ডিম দিয়ে আমি একটা বাটির মাঝে ফাটাইয়া রাখছি, ব্রেডের মাঝে লাগাইরাম। বালাটিকে সাইড দেখে লাগানি লাগবো। আর একটা ফ্রাই প্যান আমি বইছি চুলার মাঝে, আর ফ্রাই প্যানটা গরম করছি আর অল্প তেল দিছি। আমি ডুবা তেলও এইগুলা বাজরাম না, আমি অল্প গ্যাস দিয়া আর আস্তে আস্তে আমি 3-4 মিনিট দিয়া বাজরাম। আর ব্রাউন কালার হয়ে গেলে আমি নামাই লিমু। আমি 3 মিনিট ভিতরে বাজমু। চুলার গ্যাস মিডিয়াম রাখছি, ফুল দিলে জ্বলি যাব। একটু পাল্টাইয়া দিলাম, উল্টে দিয়া একটু সাইডটারেও আমি উল্টাইয়া দিমু, সাইডটাও সুন্দর করে হয়ে যাব। এখন আমি একটা প্লেটের মাঝে পরিবেশন করমু, ওই গেছে। দেখো আমার পাউরুটির নাস্তাটা কতটুকু সুস্বাদু আর সুন্দর হয়েছে। একটু আমি চামচ দিয়া কাটিয়া দেখাইরাম আমার ব্রেড আর আলুর যে নাস্তাটা কতটুকু সুস্বাদু হয়েছে, সফট হয়েছে আর খাইতে খুব সুস্বাদু লাগবো। আপনারাও ঘরে ট্রাই করবা। আসসালামু আলাইকুম।